হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু রেসিপি অফ বেঙ্গল। আজকে আমরা বানাতে চলেছি টোফুর একটি ইউনিক রেসিপি। এই রেসিপি খেলে আপনারা মাংস, পনির সব কিছু ভুলে যাবেন। খুবই টেস্টি, খুবই ভালো খেতে, খুবই স্পঞ্জি হয়, পনিরের মতোই, কিন্তু পনিরের থেকেও অনেক ভালো। এতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, ক্যালোরি আছে, যা যা দরকার সবই আছে। আমরা এই টোফু কিভাবে বানিয়েছি আমাদের আগের ভিডিওতে আমরা দেখিয়েছি। আমরা প্রথমে টোফুটাকে ভালো করে ছোট ছোট করে কিউব আকারে কেটে নেব। ঠিক আমি যেভাবে কেটেছি এভাবেই কাটবেন, বেশি বড় করবেন না আর বেশি ছোটও করবেন না। আমরা সব টোফুটাকে ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আমাদের টোফু খুবই স্পঞ্জি হয়েছে, দেখুন। আমরা প্রথমে এতে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে নেব, ভালো করে প্রত্যেকটা টোফুর কিউবে যেন কর্নফ্লাওয়ার লাগে। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দাও ইউজ করতে পারেন। এরপর আমরা কড়াইতে তেল দিয়ে টোফুগুলোকে ভাজবো। আপনারা একটা একটা করে দেবেন, একটার গায়ে একটা যেন না লেগে যায়, তাহলে জড়িয়ে যেতে পারে। ভালো করে এদিক ওদিক করে উল্টে পাল্টে আপনারা ভেজে নেবেন। লাল লাল হলেই ভাববেন যে ভাজা হয়ে গেছে, সেগুলোকে তুলে রেখে দিলাম। এরপর আমরা ওই তেলেই দুটো পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে আমাদের পেঁয়াজ। এরপর আমরা দিলাম রসুন বাটা, আদা বাটা, আমরা ঢাকা দিলাম। এরপর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে দিয়ে আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর দিলাম আমরা টমেটো দিয়ে আবার কয়েকবার নাড়ানাড়ি করার পর নুন দিলাম, অল্প জল দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। ভালো করে ভাজবেন যাতে না মশলাটা নিচে লেগে যায়। লঙ্কা গুঁড়ো দিলাম। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে বেশি করে লঙ্কা দেবেন, নিজেদের স্বাদ মতো লঙ্কা দিয়ে দেবেন। অল্প জল দিয়ে মশলাটাকে আমরা আবার ভালো করে কষিয়ে নেব। এরপর আমরা দিলাম ধনেপাতা। এরপর তুলে রাখা টোফু ভাজাগুলো আমরা দিয়ে দিলাম। ভালো করে টোফুর সাথে মশলাটা আমরা মাখিয়ে নেব। অল্প জল দিয়ে আমরা ভালো করে মাখিয়ে নেব। ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিয়ে দেব, যাতে ভালো করে টোফুর ভেতরে মশলাটা ঢোকে। আমরা অল্প নুন দিলাম, আপনারা স্বাদ মতো নুন দেবেন। চিনি দিলাম যাতে একটু মিষ্টি লাগে। আমাদের তৈরি হয়ে গেছে টোফুর ইউনিক একটি রেসিপি। আপনারা প্লিজ বাড়িতে এটি ট্রাই করবেন, খেয়ে দেখবেন খুবই ভালো। চিকেন, পনির আপনারা সব ভুলে যাবেন এটা একবার খেলে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে হাসি খুশি রাখবেন। থ্যাংক ইউ।